বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। বন্ধুরা মাইকেলের কোম্পানি কম্পিউটার বক্স, এবং এই বক্সটার প্রবলেমটা কি আপনাদেরকে বলি। এই বক্সটা সাউন্ড নাই, মানে কোনো ইয়ে সাউন্ড বা লাইন কোনোটাই নাই, মানে ডেট একবারে। কাস্টমার খুলে দেখেন কি করছে, আপনার বিষয়টা দেখা একটু দেখেন। মাইকটা খুলছে, সার্কিটটা খুলছে, সার্কিটের অবস্থা খুব একটা ভালো না। দেখেন সার্কিটটা খুলছে, তার মার একবার ইন্দুরে কেটে কি অবস্থা, ভিতরের অবস্থা খুবই খারাপ। আমার কাছে সার্ভিসিং করতে নিয়ে এসে নেক্সট পার্টে আমরা ফুল সার্ভিসিং ভিডিও দেখাবো। লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন, ধন্যবাদ।